নাই, রিল্যাক্সে চালাবে এটা বাচ্চা। আপনি যে কোনো অকেশনে গিফট দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। একদম প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দাম দিলেই হবে, 1 টাকাও আগে দেওয়া লাগবে না। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা 200 টাকা নিয়ে প্রোডাক্ট উল্টাপাল্টা দেয়। তার কোনো সম্ভাবনা নাই, 1 টাকা আগে দেওয়া লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দাম দিলে হবে। সুইচটা অন করে জাস্ট রিমোটে 2টো ব্যাটারি আছে, চালাবেন। গাড়িটা কি পরিমাণে পাওয়ারফুল তাই দেখেন। ওয়াও, দেখার মতো গাড়ি। যে কোনো রাস্তা, ভাঙাচোরা ইটের রাস্তা বলেন, যে কোনো ধরনের রাস্তায় কিন্তু এটা চলার উপযুক্ত। এটার কালার আছে 2টা, ইয়েলো কালার আছে, একটা গ্রিন কালার আছে। 2টো কালার অ্যাভেলেবল আছে আমাদের শপে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়াও সারা